আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা নিয়ে আসলাম R15 ভার্সন 2। তো এই গাড়িটার ইঞ্জিন আমরা নতুন রিভিউ করছি। তো কথিত আছে সবার কাছে যে R15 ভার্সন 2 এটা নাকি নতুন করে ইঞ্জিন করলে কখনো সাউন্ড ঠিক হয় না। তো এটার যে সাউন্ড, এই সাউন্ড একদম স্টকের মতো নিয়ে আসবে। আপনি যদি প্রপার ভাবে সব কাজ করতে পারেন, অল এভরিথিং সবকিছু ওকে হয়ে যাবে। আমাদের এই গাড়িটাকে যখন আমরা নতুন করে রিভিল করছি, প্রায় এখানে লেখা আছে 35,000 কিলোমিটার এটার মিটারে, বাট অলমোস্ট এটা থেকে অনেক বেশি চলা। আপনি গাড়ির কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন এটা একজন পুলিশের গাড়ি, সো এগুলোর কাগজপাতি নাই, ইচ্ছা মতন রাফটাপ ব্যবহার হয়েছে। আর এই গাড়িটার ইঞ্জিন করতে গিয়ে আমাদের লাগছে সিলিন্ডার ব্লক, আমাদের একটা কানেক্টিং রড, 4টা ভালভ, 2টা গার্ডার, আর হলো 3টা বিয়ারিং। এই কয়েকটা জিনিসের চেঞ্জের পরে গাড়ির সাউন্ড, গাড়ির এক্সিলারেশন, অল জিনিস এটা স্মুথ হয়ে গেছে। আমরা যেটা আপনারা আমাদের দেখতেছেন যে এখানে সাউন্ডগুলো কেমন হয়, এক্সিলারেশনটা কেমন হয়, এটা তো আমি রাস্তায় আপনাদের নিয়ে দেখাইতে পারতেছি না, বাট অলমোস্ট সবই নতুনের মতন হয়ে গেছে, শুধু আউটলুকটা ব্যতীত। তো যারা আপনারা পুরনো R15 ভার্সন 2 M+ বা এই জাতীয় গাড়ির ইঞ্জিনের সাউন্ড আগের মতন চান, তারা এই ধরনের কাজের জন্য অবশ্যই আমাদের ভিডিও বাইক মার্কেটে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে সবথেকে সাশ্রয়ীভাবে আপনাকে নতুনের ইঞ্জিনটা উপহার দিব, এবং সাথে আমাদের প্রত্যেকটা ইঞ্জিনের সাথে তো থাকবে অবশ্যই আপনার সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা ইঞ্জিনে আমরা 15 থেকে 20,000 এমনকি 40,000 কিলোমিটার পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। ভিডিও বাইক মার্কেটের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।